আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে নদীর পানির কালার চেঞ্জ করবেন, যেমন সবুজ অথবা নীল রঙের। আর আমি ফুল প্রসেসটাই করব স্ন্যাপসিড দিয়ে। এটা গুগলের এডিটিং অ্যাপস। আমি ফটোটা ওপেন করলাম স্ন্যাপসিড দিয়ে। নাও কার্ভস থেকে আপনি ম্যানুয়ালি ব্লুটা চুজ করে নেবেন। ব্লুটা হালকা একটু আপ করবেন। ডান। দেন টোন ইমেজ থেকে জাস্ট আর্মটা একটু মাইনাস করবেন, আপনার প্রয়োজন মতো মাইনাস করে নেবেন। ওভার করলে আবার কিন্তু ওভার স্যাচুরেটেড দেখা যায়, সেই জন্য প্রয়োজন আপনার যতটুকু দরকার আপনার ছবিতে ঠিক ততটুকুই করবেন। ব্যাস হয়ে গেল। এখানে একটা ব্যাপার, যে দেখেন আপনার সাবজেক্টে কিন্তু ব্লু ইফেক্ট পড়ছে। এটা কিন্তু তাহলে বোঝা যাবে যে কোনো একটা ইফেক্ট দিয়ে এরকম পানিটা নীল করা হয়েছে। সেক্ষেত্রে আপনি এই যে এডিট স্টার থেকে ভিউ ডেট, দেন টু ইমেজ ম্যানুয়ালি। এখন আপনি আপনার সাবজেক্টটাকে এই ইফেক্ট থেকে রিমুভ করে দিবেন। যাই হোক, আমি প্রপারলি এখন করব না, যেহেতু আমার পিকটা করা আছে, জাস্ট আপনাদের একটু দেখাইলাম। এখন কিভাবে গ্রিন ইফেক্টটা আনবেন। গ্রিন ইফেক্ট আনার জন্য আবার আপনি কার্ভসে যাবেন। তবে আপনার করার ক্ষেত্রে অবশ্যই আগে করবেন, ছবিটা সেভ করে তারপর আবার নিউ করে সিলেক্ট করবেন। এই যে দেখুন, এখানে যত ব্লু কালারটা যত নিচে নেবেন, তত সবুজ কালারটা কড়া বা ওভার স্যাচুরেটেড হবে। সেক্ষেত্রে যতটুকু প্রয়োজন ততটুকু করবেন। আর একটা ব্যাপার, আপনি সবুজ করার জন্য কখনো গ্রিনটা টোন করবেন না। দেখেন গ্রিনটা টোন করলে কি হয়। ঠিক আগের মতোই এখন বিউটির থেকে আপনার কার্ভসটা মাইনাস করে নেবেন। তাইলে সাবজেক্ট থেকে কার্ভসটা মাইনাস করে নেবেন, তাইলে দেখবেন আপনার ছবি পারফেক্টলি হয়ে গেছে। দেখুন, ছবিগুলো আমার আগে এডিট করা ছিল, দেখাচ্ছি। এই যে দেখুন, এটা গ্রিন, এটা ব্লু, এটা অন্য একটা ছবি, এটা হালকা একটু রেন করছি, আর এটা ব্লু। থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও and subscribe my channel for next tutorial.